আশা করি বন্ধু সব ভালো আছেন। আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম আমি আলামিন। কালকে ভিডিও দিতে পারিনি, খুবই ব্যস্ততা। আপনারা জানেন যে ব্যস্ততার মধ্যেও প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি। একটি অনুরোধ আপনাদের কাছে, অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন। কারণ একটি ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে এবং অনেক কষ্টের ব্যাপার। অবশ্যই আপনারা উৎসাহিত করলে সেই কষ্টটার কষ্ট মনে হয় না। আজকের বিষয়টি হলো আমাদের Crt একটি পাওয়ার সমস্যা। এই সার্কিটটি নতুন লাগানোর পর কিছুদিন চলার পর আমাদের পাওয়ার সমস্যা দেখা দিছে। আজকে এটি A to Z আপনাদের কাছে আলোচনা করব এবং পাশাপাশি KLY সার্কিট কীভাবে লাগাতে হয় সেটাও একটি ভিডিও দিব। তো আশা করি সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন 200 ওয়াটের একটি ভাল্ব। তো এই ভাল্বটা কিন্তু ফুল জ্বলছে। আমরা যখন লাইনটি দিচ্ছি দেখতে পাচ্ছেন ফুল জ্বলে আছে, তার মানে 100% আমাদের এটা কিন্তু শর্ট। তো আমাদের এরকম যদি শর্ট হয় তাহলে আমরা যে বিষয়গুলো আগে দেখব। তো চলুন, পাওয়ার সেকশনে যদি এরকম সমস্যা দেখেন, এখানে একটি কালার বর্ডার আছে দেখেন, এটার ভিতরেই মূলত আমাদের পাওয়ার সেকশনে এরকম যদি আমাদের সিরিজ লাইনটি ফুল জ্বলে ওঠে তাহলে আপনাদের বুঝতে হবে কিছু কম্পোনেন্ট শর্ট হয়ে রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি ফিউজ, অবশ্যই একটি ফিউজ থাকবে, সেটা কেটে যাবে। তো ফিউজটা আমরা লাগিয়ে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি মসফেট আছে, আমাদের একটি ট্রানজিস্টর আছে। এই ট্রানজিস্টর 1 নম্বর ট্রানজিস্টর খারাপ হয়, শর্ট হয়ে থাকে। এরপর যে এখানে 4টি ডায়েট আছে এবং ডায়েটও কিন্তু শর্ট হয়ে থাকে। যখন শর্ট হবে তখন কিন্তু সম্পূর্ণ সিরিজটি ফুল জ্বলবে। তো সিরিজটি ফুল জ্বলবে তখন মনে করবেন ফুল শর্ট। তো আমরা এখন ট্রানজিস্টরটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর সরাসরি আপনারা মিটার দিয়ে মেপে নিতে পারেন। তো আমি চাচ্ছি যারা আসলে মিটার দিয়ে মাপতে পারে না তাদের জন্য খুব সহজ একটি উপায় হলো, ট্রানজিস্টরটি খোলার পর আপনারা পাওয়ার দিবেন। পাওয়ার দেওয়ার পর যদি আপনারা দেখেন সিরিজটি ফুল জ্বলছে, তার মানে 100% ওখানে 4টি ডায়েট চেক করবেন। তো আমি এখন ডিজিটাল মিটার দিয়ে মাপলাম না, তো সরাসরি আমরা এখন লাইন দিব। লাইন দেওয়ার পর দেখব যে আমাদের সিরিজটি ফুল জ্বলছে কিনা। যদি জ্বলে তাহলে আমাদের ডায়েটে সমস্যা থাকবে। তো এই দুইটার ভিতরেই সমস্যা হয়। আর যদি ফুল যদি সিরিজটি না জ্বলে তাহলে আমাদের বুঝতে হবে এই ট্রানজিস্টরটি আমাদের 100% শর্ট। আশা করি বুঝতে পারছেন। তো সহজে আপনাদের কাজ শেখানোর জন্য আমি চেষ্টা করি সবসময়। তো আমি মাপলাম না, সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের সিরিজটা হালকা লোড নেছে। তো এখন কিন্তু আমরা শর্ট নেই 100%, বুঝতে পারছি শর্ট নেই 100%। তো এখন যেহেতু আমাদের শর্ট নেই, তাহলে আমরা এখন যে বিষয়টি সেটা হলো আমরা এখানে অবশ্যই আমরা এখানে ট্রানজিস্টরটি ব্যবহার করতে পারি। আগেও বলছিলাম এখানে আপনারা একটি কমন ট্রানজিস্টর ব্যবহার করতে পারেন, সেটা 5202 ইনপুটও ব্যবহার করা যায়, আউটপুটও ব্যবহার করা যায়। এই ট্রানজিস্টরটি লাগালে এবং ভালো সার্ভিস দেয়, তো এটা আপনারা লাগাতে পারেন। তো এখন যেহেতু আমি এক জায়গায় কাজে আসছি, এটা আসলে আমার প্রতিষ্ঠান না, তো এখানে সব কিছু পার্টসপাতি আমার কাছে নাই, সেই জন্য আমি পাওয়ার মডিউল আছে। তো পাওয়ার মডিউল এখানে আমরা এখন সেট আপ করবো। আর সেট আপ করতে গেলে যে অনেকেই বলে থাকেন এইখানে যে দেখেন কিছু কম্পোনেন্ট আছে বা রেজিস্ট্যান্স ডায়েট আছে, এখানে কিছু যদি ডায়েট খারাপ থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই একটি KLY লাগাই দিবেন। কারণ আমি দেখতে পাচ্ছি এখানেও কিছু ডায়েট খারাপ ছিল এবং আমাদের যে কিছু কম্পোনেন্ট বা পিসিবি কম্পোনেন্ট আছে বা যে অটোকাবলা যারা যেটাকে বলেন, সেটার সেকশনে কিছু খারাপ আছে। তো ওই সেকশনটা যদি খারাপ থাকে তাহলে আপনারা 3টে তার কীভাবে ব্যবহার করবেন। এখানে মূলত 180 ওয়াটের আমরা KLYটি ব্যবহার করব, এটা লাগানোর চেষ্টা করবেন, কারণ এখানে এটা লাগালে একটু ভালো সার্ভিস দেয়। তো এখন আমরা এটা লাগাবো এবং 3 তার কীভাবে ব্যবহার করতে হয় অনেকে আমাকে প্রশ্ন করছেন। 3 তার, অনেকে 2 তার লাগে। তো এটার কাজ কি সেটাও আপনাদেরকে দেখাবো। নেগেটিভটা আমরা প্রথমে যে ক্যাপাসিটার ফিল্টার এখানে কিন্তু লাগিয়ে দেব। লালটা কিন্তু আমাদের এখানে ট্রানজিস্টরের যে মাঝের পিনটা, যেটা আমাদের চপারে ইন হয়, এখানে লাগাবো। এবং যে ব্লু তারটা সেটা আমরা অটো কাবলারের একটি ফোটার বিন্দু আছে, সেটা সোজাসুজি পিছনের দিকে এখানে আমাদের লাগিয়ে দিতে হবে। এখন এই ব্লু তারটা কেন লাগাবেন? এই ব্লু তারটা এখানে আশেপাশে যদি কম্পোনেন্ট খারাপ হয়, অটো কাবলারটি যদি খারাপ হয়, তাহলে আপনারা এটা লাগিয়ে দিলে আমাদের অটো কাবলারের যে কাজটা সেটা কিন্তু করে। যেমন LED টিভি আমরা 5 ভোল্ট 3.3 ভোল্ট এটা আমরা তৈরি করে দিই, ঠিক পিসিবি এখানে আমরা যদি কানেক্ট করে দিই, এটার সাথে অটো কাবলার সাথে যদি কানেক্ট করে দিই ব্লু তারটা, তাহলে কিন্তু আমাদের পিসিবির আশেপাশে পার্টস কম্পোনেন্ট যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদের কাজ করবে। তো এখন আমরা একটা কাজ করব, এখানে এখন KLYটি কীভাবে লাগাতে হয় সাথেই থাকুন। তো আমরা এখন KLYটি লাগাবো। আর এখানে অবশ্যই কাজ করতে গেলে এখানে ফিল্টারে কিন্তু আমাদের কালার ভোল্টেজ কিছু জমে থাকবে, ভোল্টেজগুলো আমরা অবশ্যই রিমুভ করে নেব। তো রিমুভ করতেছি, না হলে আপনাদের কাজ করতে সমস্যা হবে। এখানে হাই ভোল্টেজ থাকে, যেহেতু ক্যাপাসিটারে হাই ভোল্টেজ থাকে। তো রিমুভ করার পর অবশ্যই আমরা এখানে এটাই এখন সেট আপ করবো। তো KLYটি সেট আপ করবো, সাথেই থাকুন। যারা এই মডিউল লাগাতে জানেন না তারা অবশ্যই মডিউলটি কীভাবে লাগাবেন এবং তারগুলো কীভাবে ব্যবহার করবেন। আর অবশ্যই এখানে একটা ভেরিয়েবল আছে, এটা কিন্তু আপনারা সোজা রাখবেন। সোজা রাখলে 110-এর ভিতরেই থাকে,
বেশিরভাগই 110-এর ভিতরে থাকে, সোজা রাখবেন, বেশি বাড়াবেন না, তাহলে দেখা গেছে অনেক সময় ওভার ভোল্টেজ হওয়ার কারণে আপনাদের আউটপুটটি নষ্ট হয়ে যেতে পারে। তো এটা আমরা ভিতরে এখন ভরে রাখছি, বাহিরে রাখলে আমাদের সার্কিটের উপর রাখতে সমস্যা হবে। তো আমরা এখন আলগা কালেকশন দিব, যে দেখবো আমাদের পাওয়ার সেকশনটি ঠিক হয় কিনা। তখন আমরা লাল কেবলটি আমরা লাগাবো যে আমাদের ওই যে আউটপুটের যে আমাদের ইনপুটের যে ট্রানজিস্টরের মাঝের পিনে, এখানে আমরা লাগিয়ে দেব। তো এখানে আমরা লাগিয়ে দিয়েছি লাল কেবলটি। এখন যে কালারটা থাকবে সেটা আমরা লাগাবো ফিল্টারের নেগেটিভে। তো ফিল্টার নেগেটিভে আমরা লাগিয়ে দেবো, যে কোনো এক জায়গায় আপনি লাগাতে পারবেন। তো ফিল্টারের যে কোনো এক জায়গায় লাগাতে পারবেন, নেগেটিভ যেখানেই থাকুক। আর এই যে ব্লু তারটি এখন আমরা অটো কাবলারের পিছনের পিনে আমরা লাগিয়ে দেবো, যেখানে একটি ফোঁটা আছে আপনারা জানেন। তো এখানে আমরা লাগিয়ে দেবো। এটা লাগানে আমাদের যে সুবিধাটা হবে সেটা হলো অটো কাবলার আশেপাশে পার্টসপাতি যদি আমাদের খারাপ থাকে, তাহলে এটার মাধ্যমে আমাদের সেই যে ভোল্টেজটা, সেই ভোল্টেজ পার্টসটা যে পালস আছে সেটা কিন্তু পাওয়া যায়। তো এখন আমরা আবার সিরিজে কালেকশন দেবো, সিরিজে কালেকশন দিয়ে হালকা লোড নিবে, তাহলে আমাদের অবশ্যই পাওয়ারটি ওকে হয়ে যাবে। তো পাওয়ারটি আসে কিনা সেটা আমরা দেখব। টিভিটা অনেক দিন ফেলে রাখা ছিল, আর কি সমস্যা এটা দেখা দেয় সেটা আশা করি দেখবেন। ফাঁকে ফাঁকে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, টেনে টেনে দেখবেন না, তাহলে গুরুত্বপূর্ণ অংশ আপনি মিস করে যাবেন। তো সিরিজটি আপনারা ফলো করেন। তো আমরা এখন কালেকশনটি দিয়েছি, দেখছেন আপনারা হালকা কিন্তু আমাদের সিরিজটি লোড নিছে, তার মানে আমাদের পাওয়ার কিন্তু এসে গেছে। তো এখন অবশ্যই আপনারা ফলো করেন। আমরা এখন মিটার দিয়ে দেখবো এখানে 110 ভোল্ট ঠিক আছে কিনা। 110 ভোল্ট অবশ্যই আপনারা রাখবেন। তো 110 ভোল্ট আমরা এখন চেক করব। তো আপনাদের একটু মিটারটা ফলো করেন। তো যেহেতু ভিউয়ার্স একাতে ক্যামেরা আমি অন্য একজনকে দিয়েছি, তো আমরা এখন দেখব বি পজিটিভে কত ছিল, এটা আমাদের আগে মাপবেন। অতিরিক্ত ভোল্টেজ দেওয়া যাবে না, তাহলে আউটপুট সমস্যা হবে। তো আমরা নেগেটিভটা একটি জায়গায় রাখলাম, যে কোনো এক জায়গায় রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন 90 ভোল্টেজ আছে। তো 90 ভোল্ট থাকলেও অনেক সময় টিভিটি আমাদের ওকে হয়, তবে স্ক্রিন ছোটো আসবে এবং আমাদের স্ক্রিনটা একদম হোয়াইট আসতে পারে। তো আর যে বাকি যে আমাদের 27 ভোল্ট, এখানে 22 ভোল্ট আছে, যেহেতু আমাদের 90 ভোল্ট করা আছে, এবং যে আমাদের 8 ভোল্ট 5 ভোল্ট তৈরি করে এখানে 10 ভোল্ট থাকবে, সেখানে আমাদের প্রায় 10-এর মতো ভোল্টেজ আছে। আর এখানে আপনারা আগে একটি বিষয় আমি বলছিলাম যে এখানে একটি আউটপুটের মাঝে যদি আমাদের 90 পিন মানে বি পজিটিভ যে ভোল্টেজ থাকবে তার চাইতে 3 গুণ বেশি যদি থাকে, যেটা আমাদের মিটারের র্যাঙ্কস আসবে না, তাহলে আমাদের বুঝতে হবে টিভিটি এসটি হচ্ছে। অনেক ভাইরা প্রশ্ন করেন যে আসলে টিভিটি এসটি হচ্ছে না, স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। অনেকে এই যে টিভিটি এসটি না হলে আপনারা বলেন স্ট্যান্ড বাই সমস্যা, আবার স্ক্রিন না আসলে বলেন স্ট্যান্ড বাই সমস্যা। এসটি একটা জিনিস, স্ট্যান্ড বাই রিলিজ একটি জিনিস। তো এখানে অবশ্যই ভোল্টেজটি বেড়ে যাবে, সেটা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। তো আমাদের যদি এসটি হয় তাহলে এখানে কিন্তু আমার 90 ভোল্টের অতিরিক্ত ভোল্টেজ আসবে, প্রায় 100-150 ভোল্ট আমাদের হাই ভোল্টেজ এখানে শো করবে। তো সেটা আমাদের ডিজিটাল মিটারে সাধারণত দেখা যায় না, বা অ্যানালগে দিলে ওভার ভোল্টেজ হয়ে যায়। তো এখানে অবশ্যই এই যে আমাদের যে বাটনটা আছে এটা আপনারা শর্ট করে দিবেন যদি রিমোট থেকে অফ করা থাকে। তো আমরা এখন এখানে শর্ট করে দিলাম। শর্ট করার পর আমরা সিরিজটির দিকে ফলো করব। সিরিজটি কিন্তু ফুল লোড নিতেছে, দেখছেন হালকা লোড নিছে। তো লোড নিলে আমাদের বুঝতে হবে যে এসটি চালু। তো এসটি চালু হয়েছে কিনা সেটাও আপনারা কীভাবে বুঝবেন। তো এখন আমরা যে আউটপুট ট্রানজিস্টরটি আছে সেখানে আমরা ধরবো, ধরার পর দেখবো যে আমাদের যেখানে হাই ভোল্টেজটি এটা কিন্তু আমাদের আসে কিনা, প্রায় 200-250 ভোল্টেজের মতো এখানে দেখতে পাচ্ছেন বিএস আমাদের কিন্তু দেখেন আমাদের মিটারটি কিন্তু কাঁপছে, তার মানে আমাদের এসটি চালু হয়ে গেছে। যদি এখানে এখন আর 90 ভোল্ট দেখা যায় না, অতিরিক্ত ভোল্ট আসছে, তাহলে আপনারা বুঝতে পারবেন বি পজিটিভ ভোল্টেজ যে এখানে যেটা থাকবে তার চাইতে অধিক বেশি আসলে, মানে এসটি ভোল্টেজটা যদি আসে যেটা আমাদের মিটারে দেখাবে না, সেটা আসলে আপনারা বুঝবেন যে আমাদের 100% এসটি অন হয়েছে। তো এখন আমরা স্ক্রিনের দিকে তাকাবো যে আসলে আসছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাদা স্ক্রিন আসছে আর একদম কালো, দুইটি পাশ থেকে কালো। তো এরকম কালো আসলে আপনারা অনেকেই ভাবেন যে আসলে ভার্টিক্যাল ক্যাপাসিটির সমস্যা। না ভিউয়ার্স, এটা সমস্যা হলো আমাদের যেহেতু আমরা এখানে 90 ভোল্ট দিছি, লোডে কিন্তু আমাদের 80 ভোল্ট বা 70 ভোল্ট আসবে। তো এখানে আমাদের ভোল্টেজ আরও বাড়াতে হবে, যত বাড়াবো অত স্ক্রিন বড় হবে এবং কালারটা চেঞ্জ হতে পারে। তো সাথেই থাকুন। এখন আমরা ভোল্টেজটা এখানে বাড়িয়ে দেখব যে আমাদের কি সমাধান হয় কিনা। তো এখানে আমরা অবশ্যই ভালোভাবে আপনারা দেখে নেবেন বি পজিটিভ ভোল্টেজ ওভার হওয়া যাবে না। তো এখন আমরা ভোল্টেজটি একটু বাড়ানোর চেষ্টা করব, সাথেই থাকুন। তো এখান থেকে আমরা সেজন্য একটু সমস্যা হচ্ছে ভিউয়ার্স। তো বন্ধুরা আমরা এখন এটি বাহির করতেছি, আর এটার আশেপাশে হাত দেওয়া যাবে না, কারণ এখানে হাই ভোল্টেজ থাকবে যেহেতু আমাদের পাওয়ার সেকশন মডিউল এটা। তো
তো ভিউয়ার সাথেই থাকুন। এখানে এখন আমরা কিছু একটা দিয়ে এই ভেরিয়েবলটা আমরা কমাবো, বাড়ানোর চেষ্টা করব ভিউয়ার্স। এটা হচ্ছে 102 বা 103 থাকে, এটা আমরা বাড়িয়ে দিচ্ছি। দেখেন একদম মিডল পয়েন্ট বা 202ও থাকে এটা। তো এখন আমরা দেখব যে ভোল্টেজটি বাড়ছে কিনা। আবারও আমরা এটা ভিতরে রাখবো। ভিতরে রাখার পর পজিটিভ ভোল্টেজটা এখন দেখব যে ঠিক আছে কিনা। সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। এবং সামনে আরও নতুন নতুন চমক আসছে। আর একটা নতুন চ্যানেল আছে যেটা গ্যাজেট নিয়ে আমি রিভিউ দিই প্রতিদিন। যাদের কম্পিউটার আছে বা অন্যান্য ইলেকট্রনিক্সের সামগ্রী প্রয়োজন, গ্যাজেটটা প্রতিদিন ফলো করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। যত সাপোর্ট করবেন তত বেশি ভিডিও পাবেন ভিউয়ার্স, কারণ সাপোর্ট পেলে আমরা ভিডিও বানাতে খুব উৎসাহ পাই। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোডে কিন্তু 70 ভোল্ট আসছিল, এরপরে বাড়ানোর পর কিন্তু 87। তো আমরা আবার একটু বাড়িয়ে দেবো। তো মোটামুটি লোডে আমাদের 90 থাকলেই টিভিটি রান হবে। তো আবারও আমরা এটাকে এখন আমরা একটু বাড়িয়ে দেব। তো গ্যাজেটটা আপনারা ফলো করবেন, সেখানে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। অবশ্যই আপনাদের জন্য আজকে এত দূর আমি আসতে পারছি। তো প্রতিদিন ব্যস্ততার নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো অবশ্যই সাপোর্ট পেলে দেখা গেছে এই কষ্টটার কষ্ট মনে হবে না। তাই বেশি বেশি সাপোর্ট করবেন, যেমন লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহিত করবেন এবং শেয়ার করবেন। এগুলো করলে হয়তো দেখা গেছে প্রতিদিন ভিডিও তৈরি করলেও হয়তো কষ্ট মনে হবে না। তাই অবশ্যই বেশি বেশি আমাকে সাপোর্ট দিবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আমাদের 96 ভোল্ট মোটামুটি টিভিটি এখন রান হবে। আমাদের ভোল্টেজ আর বাড়ানোর প্রয়োজন নেই, তবে 110 ভোল্টের মধ্যে আপনারা রাখবেন। তো আমি পরবর্তীতে ভোল্টেজ বাড়াবো। তো এখন দেখি কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের 8 জিবিতে সমস্যা। তার মানে আমাদের রেড কালারটা আছে এটা কিন্তু বেসবোর্ড থেকে শর্ট আছে। তো এটা নিয়ে পরবর্তীতে ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করব। তবে এখানে যে দেখতে পাচ্ছেন বেসবোর্ড, তো বেসবোর্ডটা আমরা পরবর্তীতে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে আর এই ভিডিওটি দিব না, যেহেতু আমাদের পাওয়ারটি 100% ওকে হয়ে গেছে। বেইজের কাজ করব। এখানে 8 জিবি অবশ্যই শর্ট আছে বা কোনো একটি পজিশনে, সেটা নিয়ে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তো এই ভিডিওতে আর আলোচনা করছি না ভিউয়ার্স। তো যাই হোক, এখন আমরা স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্ক্রিনটি ওকে হয়েছে। তো সামনে ভিডিওটি আসবে এই যে 8 জিবি শর্টটা, এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। আজকে এই পর্যন্তই। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে একটু দেখতে পাচ্ছেন আলাদা কালার, সেটা আমাদের ম্যাগনেটিং ধরলে হয়। তো ম্যাগনেটিং ধরলে কি হয় সেই ক্যারেশমাটা এখন আপনাদেরকে দেখাবো। আমরা একটি স্পিকার আনছি, আনার সাথে সাথে দেখেন আমাদের কালারটি কিভাবে আমাদের পিকচারে জমে যায়। তো ম্যাগনেটিং রাখা যাবে না, তো অনেকেই রাখেন। এরকম যদি সমস্যা হয় কালার জমে যায়, তো ম্যাগনেটিং দিয়ে আবার কালার সরানো যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং কোন ধরনের ভিডিও চান কমেন্টে আমাকে জানাবেন। সেই অনুসারে পরবর্তীতে আপনাদের ভিডিও দেওয়া হবে।